সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে তৈরি করছি মাছের কাবাব। সত্যি বলতে এই কাবাবটা আমার কাছে খেতে জাস্ট অস্থির লেগেছে। অসম্ভব মজার হয়, কোনো ধরনের ঝামেলায় নেই। কাবাব তৈরি করতে আপনি যত সমস্যার সম্মুখীন হন, সকল সমস্যার সমাধান ইনশাল্লাহ এই ভিডিওতে পেয়ে যাবেন। আমি এখানে ছোট সাইজের 4 পিস রুই মাছ নিয়েছি। চেষ্টা করবেন মাছের পিঠের অংশটা নিতে। যে কোনো ধরনের বড় মাছ দিয়ে আপনি এই রেসিপিটা তৈরি করতে পারবেন। প্রথমেই মাছ সেদ্ধ করে নিতে হবে, তার জন্য আমি হাফ কাপ পরিমাণে পানি দিয়েছি, সামান্য একটু দিয়েছি লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি, হাফ চা চামচ দিচ্ছি রসুন বাটা, আর তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে মাছ সেদ্ধ করে নিব। মাছ সেদ্ধ হওয়ার মাঝে একবার উল্টে দিতে হবে, আর তারপরে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব। মাছ সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। মাছ সেদ্ধ হয়ে যাওয়ার পরেও যদি অতিরিক্ত পানি থেকে থাকে তাহলে ঢাকনা খুলে চুলার জাল বাড়িয়ে দিয়ে পানিটা শুকিয়ে নিতে হবে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, আর মাছ ঠান্ডা করে মাছের কাঁটা ভালোভাবে বেছে নিয়েছি। মাছের পরিমাপটা মেপে বলতে গেলে এখানে 100 গ্রাম মাছ আছে, আর সমপরিমাণ নিয়েছি আলু সেদ্ধ। আলু খুব ভালো করে সেদ্ধ করে এবং গরম থাকতে থাকতে আলু ভালোভাবে ভর্তা করে নিয়েছি। মিডিয়াম কিংবা মিডিয়াম থেকে একটু বড় সাইজের আলু নিয়েছি, আলু আছে 100 গ্রাম। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ ভেজে বেরেস্তা করে নিয়েছি। চিমটি পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবারে আমি পেঁয়াজটাকে হাত দিয়ে ক্রাশ করে নিব। এতে করে কাবাবের বন্ডিংটা খুব ভালোভাবে করা যাবে। এবারে মাছ, আলু সেদ্ধ আর পেঁয়াজ বেরেস্তা একসাথে নিয়ে নিলাম। এখানে আমি 1 টেবিল চামচের মতো ধনেপাতা খুব ভালো করে কুচি কুচি করে কেটে দিয়েছি। আপনি চাইলে পুদিনা পাতাও দিতে পারেন, আবার যদি কোনোটাই হাতের কাছে না থাকে না দিলেও চলবে। আমি এখানে ঝালের টেস্ট বুঝে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ দিলাম গরম মশলার গুঁড়ো আর হাফ চা চামচ জিরে গুঁড়ো, আর সেই সাথে স্বাদ মতো লবণ দিতে হবে। এখানে আমি একটা ডিম নিয়েছি। একটা ডিমের পুরোটা কিন্তু লাগবে না, আমি ডিমের কুসুমটা দিয়ে দিচ্ছি। আর 1 টেবিল চামচ দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনি যদি কাবাব আরও বেশি করে বানান তাহলে পুরোটা ডিমই লাগতে পারে। এবারে একটু মিশিয়ে নিচ্ছি, আর তারপরে আমি এখানে একটুখানি লেবুর রস অ্যাড করে দিব। আর লেবুর রস দেওয়ার পরে আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। একটুখানি লবণ লাগবে মনে হচ্ছে, আমি লবণও দিয়ে দিয়েছি। আর এবারে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ ব্যাপার, যাতে সব কিছু ভালোভাবে একসাথে মিশে যায়। এবার হাতটা আমি ধুয়ে নিব, আর তারপরে সামান্য একটু তেল মাখিয়ে নিব। এবারে কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। হাতে যখনই আঠালো মনে হবে তখনই হাতে একটু তেল লাগিয়ে প্রতিটা কাবাবে আমি এভাবে করে তৈরি করে নিচ্ছি। কাবাবের শেপ দেওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন কাবাবের গায়ে কোনো ফাটল না থাকে। হাত দিয়ে খুব ভালো করে কিন্তু চেপে চেপে সমান করে দিতে হবে। এবারে ভেজে নেওয়ার পালা। ভাজার এই স্টেপটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রথম দিকে আমি যখন কাবাব তৈরি করতে যেতাম, ভাজার সময় মনে হতো এই বুঝি সব তেলের মধ্যে ভেঙে গেল। আমার মনে হয় নতুন রাঁধুনির ক্ষেত্রে অনেকেরই এই সমস্যায় ভোগেন। তাই সেক্ষেত্রে তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নেবেন। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন আমি কাবাবগুলো দিয়ে দিচ্ছি, আর একটু কিন্তু ফাঁকা ফাঁকা করে দিতে হবে। তারপরে চুলার আঁচটা যে হাই হিটে ছিল তার থেকে কিন্তু সামান্য একটু কমিয়ে দিয়ে ভাজতে হবে। কাবাব কিন্তু কখনোই অনেক বেশি সময় নিয়ে ভাজা যাবে না। এখানে কিন্তু সেদ্ধ হওয়ার কিছুই নেই। আপনি যদি অনেক বেশি সময় নিয়ে অল্প আঁচে কাবাব ভাজেন তাহলে কিন্তু কাবাব অবশ্যই ভেঙে যাবে। নিজে বানিয়েছি বলে কিন্তু না, আমি এই মাছের কাবাবটা দিব 10-এ 10। আমার মতো কিন্তু আপনি কম করে বানাবেন না, একটু বেশি করেই বানাবেন, তা না হলে নিজেই ভাগে পাবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।